পাকিস্তানের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়েই চলেছে। সরকারি হিসাবে গত ২৪ ঘন্টায় মারা গেছে কমপক্ষে ১১৯ জন। এ পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১০৩৩। গত বেশ কয়েক সপ্তাহ ধরে বন্যার তাণ্ডব যেভাবে ক্রমাগত বাড়ছে তা সামলাতে হিমশিম খাচ্ছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের জোট সরকার। অতিরিক্ত আন্তর্জাতিক সাহায্যের জন্য আবেদন করছে পাকিস্তান। যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং সংযুক্ত আমিরাত সহ আরও কিছু দেশ এর মধ্যে সাহায্য পাঠিয়েছে, কিন্তু তা দিয়ে সরকার সামাল দিতে পারছে না। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সালমান সুফি বলেছেন, আন্তর্জাতিক সাহায্যের জন্য সরকার এখন মরিয়া। এমনিতেই অর্থনীতিতে সংকট চলছিল, তা উত্তরণের জন্য আমরা যখন চেষ্টা করছি সে সময় এই দুর্যোগ এসে হাজির হয়েছে। তিনি আরও বলেন, সরকারের উন্নয়ন খাতের বিভিন্ন প্রকল্প থেকে তহবিল সরিয়ে এনে ত্রাণের কাজে লাগাতে হচ্ছে। সবচেয়ে বিপর্যয় তৈরি হয়েছে খাইবার পখতুনখোয়া প্রদেশে। বৃষ্টির পানির তোড়ে নদীর পাড় ভেঙে বিস্তীর্ণ এলাকা ডুবে গেছে। অল্প সময়ের মধ্যে প্রচুর ঘরবাড়ি হয় বিধ্বস্ত হয়েছে, না হয় পানির নিচে ডুবে রয়েছে। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে শুকনো জায়গায় পালিয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় সিন্ধু প্রদেশেও এখন বন্যায় বিপর্যস্ত। মানুষজন বলছেন এমন দুর্যোগ তারা জীবনেও দেখেননি। পাকিস্তানে বৃষ্টি নতুন কিছু নয়, কিন্তু মানুষজন বলছেন যে মাত্রার বৃষ্টি তারা এবার দেখছেন তা একেবারেই ভিন্ন। সিন্ধুর প্রাদেশিক সরকারের একজন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, এই বন্যাকে বাইবেলে বর্ণিত মহাপ্লাবনের সাথে তুলনা করেন। প্রদেশের অন্যতম বড় শহর লারকানার কাছে হাজার হাজার কাঁচা বাড়ি বন্যায় ডুবে গেছে। মাইলের পর মাইল এলাকায় পানির উপরে শুধু গাছের মাথা চোখে পড়ছে। ঝুরঝুর করে ভেঙে পড়ছে আস্ত বাড়ি, ভেসে যাচ্ছে জলের তোড়ে। ভয়াবহ সেই ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। বন্যা বিধ্বস্ত দেশে জলের প্রবল তোড়ে বড় বড় বাড়ি ভেসে যেতে দেখা গিয়েছে। নেট মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে বিপদ সীমার উপর দিয়ে বইছে নদীর জল। সেই জলের ধাক্কায় মুহূর্তের মধ্যে একটি বাড়ি ভেসে চলে গেল। অন্য এক জায়গায় আস্ত একটি ৪ তলা বাড়ি টানা বৃষ্টির মাঝে তাসের ঘরের মতো গুঁড়িয়ে গেল। এমনভাবেই আরও একাধিক বাড়ি ভেঙে পড়তে দেখা গেছে পাকিস্তানে। শুধু বাড়ি নয়, পাকিস্তানে একাধিক সেতুও ভেঙে গিয়েছে এই প্রবল বন্যায়। অন্তত ১৫টি সেতু পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। মানুষজন খাবারের জন্য হাহাকার করছে। গ্রামে একটি ত্রাণের ট্রাক দেখার সাথে সাথে বহু মানুষ তার দিকে ছুটে যায়। সাথে সাথে তৈরি হয়ে যায় লম্বা লাইন। কিছু কিছু জায়গায় কোনো খাবারই যায়নি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ৩,৩০,০০,০০০ মানুষ অর্থাৎ জনসংখ্যার ১৫% বন্যার কবলে পড়েছে। পাকিস্তানে ২০১০ থেকে ১১ সালে বন্যা যে হয়েছিল তাকে বলা হয় দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যা। শাহবাজ শরীফ চলতি বন্যাকে ওই বন্যার সাথে তুলনা করেছেন। সরকার জলবায়ু পরিবর্তনকে দায়ী করছে, তবে প্রশাসনিক দুর্বলতার কারণে প্রাকৃতিক দুর্যোগে মানুষের দুর্ভোগ বাড়ছে। মৌসুমি বন্যায় যেসব এলাকা ডুবে যায় সেখানে বাড়িঘর তৈরি হচ্ছে এবং প্রশাসন তার নজর নিচ্ছে না বা ঠেকাতে পারছে না।